নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ট্যুর কেটেনে আপনাদের স্বাগত জানাই। গতকাল আমরা কেওনঝড় এসেছিলাম এবং দিনের দিন সানাঘাগরা ওয়াটারফলস এবং ওয়াটার পার্ক পরিদর্শন করে ওটিডিসি পান্থনিবাসে নাইট স্টে করি। আজ আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়ে 9টার দিকে বেরিয়ে পড়েছি খন্দধর ওয়াটারফলসের উদ্দেশ্যে। খন্দধর ওয়াটারফলসের ডিস্টেন্স প্রায় 53 কিলোমিটার আমাদের ওটিডিসি পান্থনিবাস থেকে। খন্দধর ওয়াটারফলসের সম্পূর্ণ রাস্তাটি অত্যন্ত মনোরম, জঙ্গলে ঘেরা এবং দূর থেকে পাহাড়ের সারি দেখা যায়। খন্দধর ওয়াটারফলসে ঢোকার মুখেই আপনাদের নিজেদের গাড়ি থাকলে 100 টাকা পার্কিং ফি দিতে হবে। ঘন্টা দেড়েক ড্রাইভ করার পর আমরা পৌঁছে গেছি খন্দধর ওয়াটারফলসে। ওয়াটারফলসটি খুব কাছেই, আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনারা যদি এই খন্দধর ওয়াটারফলসে সকালবেলা আসেন তাহলে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা সময় লাগবে খন্দধর ওয়াটারফলস দেখে আবার কেওনঝড় ফিরে যেতে। সেক্ষেত্রে অনেকেই হোটেল থেকে লাঞ্চ প্যাক করে নিতে পারে। আর যদি আপনারা সকাল 9টার মধ্যে বেরোতে পারেন তাহলে এই খন্দধর ওয়াটারফলস দেখার পর ফিরে গিয়ে কেওনঝড়ে আপনারা লাঞ্চ করতে পারেন। তবে বলে রাখা ভালো যে কেওনঝড় ছাড়ার পর এই খন্দধর ওয়াটারফলস আসার পুরো রাস্তার মাঝে আপনারা সেরকম ভালো কোনো হোটেল পাবেন না। খন্দধর ওয়াটারফলস কেওনঝড়ের বেস্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। আপনারা কেওনঝড়ে আসলে যা দেখুন বা না দেখুন, এই খন্দধর ওয়াটারফলস কিন্তু মিস করবেন না। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর বিশাল উঁচু থেকে পাহাড়ের কোল বেয়ে দুর্বার বেগে নেমে আসা এই জলের ধারা দেখতে দেখতে কখন যেন বাহুবলী সিনেমায় দেখা সেই জল পর্বতের কথা মনে পড়ে যাবে। আমরা প্রথমে ঠিক করেছিলাম যে এই ওয়াটারফলসে এসেই স্নান করব, সেই মতো আমরা প্রস্তুতিও নিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে পোশাক এবং গামছাগুলো ঢোকাতে ভুলে যাই। সেজন্য আমাদের আর মনের ইচ্ছা পূরণ হলো না। তবে আপনারা এই খন্দধর ওয়াটারফলসে আসলে অবশ্যই এখানে স্নান করবেন, সে এক অনন্য অনুভূতি হবে। চলুন তবে আপনারাও আমাদের সাথে সাক্ষী থাকুন এই খন্দধর ওয়াটারফলসের অপরূপ নৈসর্গিক দৃশ্যের। এই ওয়াটারফলসের ঠিক পাশেই রয়েছে একটি ওয়াচ টাওয়ার। আপনারা এই ওয়াচ টাওয়ারের ওপর থেকেও এই ওয়াটারফলসের বিভিন্ন রকম ভিউ উপভোগ করতে পারেন। আপনারা যদি আমাদের চ্যানেলে কেওনঝড়ের প্রথম এপিসোডটা দেখে থাকেন তাহলে সেখানে আমি উল্লেখ করেছিলাম যে সানাঘাগরা ওয়াটারফলস আমার দেখা অন্যতম সেরা একটি জলপ্রপাত। কিন্তু খন্দধর ওয়াটারফলস দেখার পর সেই কমেন্টের ওপর দ্বিতীয়বার ভাবার সুযোগ এসেছে।
সত্যি বলতে এই দুটি ওয়াটারফলস এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এক কথায় অনস্বীকার্য। আকাশে রামধনু তো অনেকেই দেখেছেন, জলে রামধনু আমি তো দেখিনি। এখানে দেখে নিন জলের মধ্যে রামধনু কিভাবে সৃষ্টি হয়েছে। এত সুন্দর নৈসর্গিক দৃশ্য স্বপ্নেও কল্পনা করা যায় না। অসাধারণ, অসাধারণ। উড়িষ্যা মূলত পুরী এবং সেখানে অবস্থিত জগন্নাথ দেবের জন্যই বিখ্যাত এবং লোকজনের কাছে পরিচিত। কিন্তু কেওনঝর হলো হিডেন জেম অফ ওড়িশা। এই অফবিট জায়গাটি আপনারা যদি ঘুরতে ভালোবাসেন অবশ্যই একবার ভিজিট করবেন। এই এত সুন্দর ওয়াটারফলসটি ছেড়ে আমাদের তো ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু সঙ্গে আমরা কোনো লাঞ্চও নিয়ে আসিনি, তাই অগত্যা আমাদের ফিরে যেতেই হলো। আমরা এখন ফিরে যাব ওটিডিসি পান্থনিবাসে এবং দুপুরে লাঞ্চ করার পর বেরিয়ে পড়ব ভীমকুণ্ডের উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি উড়িষ্যার কেওনঝড়ের থেকে 63 কিলোমিটার দূরে অবস্থিত ভীমকুণ্ডে। এই ভীমকুণ্ড হল বৈতরণী নদীর উৎসস্থল। কথিত আছে যে অজ্ঞাতবাসের সময় যখন ভীম এবং তার ভাইয়েরা এই জায়গায় এসেছিলেন তখন এখানে কোনো জল খুঁজে পাচ্ছিলেন না। মহাশক্তিধর ভীমের গদার বাড়িতে তখনই ভূমি থেকে জল বেরিয়ে আসে, আর সেই ধারায় প্রবাহিত হয়ে বৈতরণী নদীর সৃষ্টি করেছে। এই ভীমকুণ্ডের আসার রাস্তাটি আপনার হাইওয়ে ছেড়েও প্রায় 20 কিলোমিটার মতো প্রত্যন্ত গ্রামের মধ্য দিয়ে সিঙ্গেলওয়ে রাস্তা। আমরা তো আস্তে আস্তে ভাবছিলাম আদৌ এদিকে কোনো ট্যুরিস্ট প্লেস আছে কি না। শেষ পর্যন্ত আমরা যখন ভীমকুণ্ডে পৌঁছালাম তখন ভীমকুণ্ডের এই সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। এই ভীমকুণ্ডে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এটা একটি দুতলা ওয়াচ টাওয়ার। আপনারা এখানে উঠে ভীমকুণ্ডের প্রাকৃতিক সৌন্দর্য আরও ভালোভাবে উপলব্ধি করতে পারেন। বৈতরণী নদী গোনাসিকা থেকে উৎপত্তি হয়ে এই ভীমকুণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। উৎস থেকে নদী যে দুর্বার গতিতে নেমে যায়, এই দৃশ্য জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এটি আমাদের কেওনঝর ট্যুরের দ্বিতীয় দিন। আজ আমরা সকালে ব্রেকফাস্টের পর বেরিয়ে পড়েছিলাম খন্দধর ওয়াটারফলসের উদ্দেশ্যে। খন্দধারা ওয়াটারফলস দেখার পর আমরা ফিরে আসি আবার হোটেলে। সেখানে আমরা লাঞ্চ সারি। লাঞ্চ সেরেই আমরা বেরিয়ে পড়ি ভীমকুণ্ডের উদ্দেশ্যে। প্রায় 1.25 ঘন্টা ড্রাইভের পর আমরা ভীমকুণ্ডে এসে পৌঁছাই বেলা 3:45 দিকে। প্রসঙ্গত উল্লেখ করা ভালো যে কেওনঝড়ে মূলত যেগুলো দেখবার জায়গা তার মধ্যে সবথেকে সেরা জায়গা হলো খন্দধর ওয়াটারফলস
2 নম্বর সেরা আমাদের মতে ভীমকুণ্ড। 3 নম্বর হলো সানাঘাগরা ওয়াটারফলস। এই তিনটে হলো সব থেকে সুন্দর বলা যেতে পারে। এছাড়াও আরেকটি ওয়াটারফলস রয়েছে গুন্ডিচাঙ্গি ওয়াটারফলস। তবে গুন্ডিচাঙ্গি ওয়াটারফলসটিও কেওনঝর থেকে প্রায় 60-65 কিলোমিটার দূরে অবস্থিত। সুতরাং আপনারা যদি এই সব ওয়াটারফলসগুলো দেখতে চান তবে আপনাদের ট্যুর অবশ্যই আরও একদিন এক্সটেন্ড করতে হবে। আমাদের হাতে সময় না থাকায় আমরা এই গুন্ডিচাঙ্গি ওয়াটারফলসটি আমাদের ভিজিট লিস্ট থেকে বাদ দিয়েছি। এই উড়িষ্যার কেওনঝড়ের প্রত্যেকটা প্লেস এত সুন্দর এবং এর ফটোজেনিক লোকেশান অভাব নেই। ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে করতে আপনার ফোনের মেমোরি শেষ হয়ে যাবে, তবুও লোকেশানের অভাব হবে না। ভীমকুণ্ডে ঢোকার মুখেই আছে বিশাল পার্কিং। এখানে নিজেদের গাড়ি বা ভাড়া গাড়ি যাতেই আসুন না কেন পার্কিংয়ের কোনোরূপ অসুবিধা হবে না। আর বাঁ পাশেই একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন ভীমের বিশালাকার মূর্তি, যেটা ওই ভীমকুণ্ডের দিকে ইশারা করছে। ভীমকুণ্ড দেখার পর আমাদের হোটেলে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিল। হোটেলে নাইট স্টে করার পর পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম কাছেই 8 কিলোমিটার দূরে অবস্থিত বড়ঘাগরা ওয়াটারফলস এবং বড়ঘাগরা ড্যামের উদ্দেশ্যে। এটি হলো বড়ঘাগরা ওয়াটারফলস। এই ওয়াটারফলসটিও অত্যন্ত সুন্দর। কেওনঝরে অবস্থিত প্রত্যেকটি ওয়াটারফলসেরই আলাদা আলাদা অ্যাপিল রয়েছে। প্রত্যেকটি ওয়াটারফলসই অত্যন্ত সুন্দর। আমরা আজকেই এই বড়ঘাগরা ওয়াটারফলস এবং বড়ঘাগরা ড্যাম দেখে কাছেই অবস্থিত ওটিডিসি পান্থনিবাসে ফিরে যাব এবং ব্রেকফাস্ট সেরে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তাই আমরা খুব সকাল সকালই এখানে চলে এসেছি। একটু বেলায় যদি আসেন আপনারা এখানে দেখতে পাবেন এই ওয়াটারফলসে বহু লোক স্নান করে। আপনারা চাইলে এখানে সহজেই স্নান করতে পারেন। আর এই সানাঘাগরা ওয়াটারফলসে গাড়ি পার্কিংয়ের জন্য টাকা দিতে হয়, কিন্তু আমরা এতটাই সকালে এসেছিলাম যে তখনও যে টাকাটা নেয় সে বসেনি। বড়ঘাগরা ওয়াটারফলস থেকে ড্যামে যাওয়ার জন্য ভেতর দিয়ে সিঁড়ি বরাবর রাস্তা রয়েছে। সেটা বরাবর আপনারা কিছুটা হেঁটে গেলেই পৌঁছে যাবেন বড়ঘাগরা ড্যামে। এটি হলো বড়ঘাগরা ড্যাম। এই ড্যামের জলই বড়ঘাগরা ওয়াটারফলসে পড়ছে। এই বড়ঘাগরা ওয়াটারফলসটি ঠিক যেন পুরুলিয়ার আপার ড্যামের মতো দেখতে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। চারিদিকে পাহাড় ঘেরা এই জলরাশি আর মাঝখান দিয়ে চলে যাওয়া লক গেট, এক কথায় অনবদ্য। কেওনঝড়ের অপরূপ সুন্দর সুন্দর ঝর্ণা এবং নদীর উৎস
সহ ভীমকুণ্ড আর বিভিন্ন রকম ড্যাম, পাহাড় ঘেরা বিশাল জলরাশি কি নেই। পুরী, ভুবনেশ্বর, দারিংবাড়ি অনেকেই তো গেছেন। একবার ঘুরে যান কেওনঝড়, কথা দিচ্ছি এই কেওনঝড়ের প্রাকৃতিক সৌন্দর্য আপনার চিরকাল মনে থেকে যাবে। আজ আমাদের এই 2 রাত 3 দিনের সফরটি এই বড়ঘাগড়া ড্যামের দর্শনের মাধ্যমে শেষ হতে চলেছে। আমাদের কেওনঝড় ছেড়ে যেতে একেবারেই ইচ্ছা করছে না, তবুও আমাদের বাড়ি ফিরতে হবে, তবেই না আবার কোথাও বেড়াতে গিয়ে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপস্থাপিত করতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।